আমার বন্ধুরা, আশা করি ভালো আছো। ওয়েলকাম টু মাই চ্যানেল অনার্স ব্রোস। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সোশ্যাল স্যাটিরিক্যাল পিকচার। সোশ্যাল স্যাটিরিক্যাল পিকচার অর্থাৎ সামাজিক তিরস্কৃত ছবি। এই সামাজিক তিরস্কৃত ছবি অর্থাৎ বঙ্গের ব্যঙ্গ কাহিনী। বঙ্গের ব্যঙ্গ কাহিনী অর্থাৎ পশ্চিমবঙ্গের ব্যঙ্গ কাহিনী। বিষয়টি হল ঘেউ ঘেউ টু থিপ অ্যান্ড ড্যাকোয়েট, অর্থাৎ ঘেউ ঘেউ অর্থাৎ দ্য ডগ টু থিপ ড্যাকোয়েট অর্থাৎ হিউম্যান। আরও পরিষ্কার করে বলছি, ঘেউ ঘেউ অর্থাৎ কুকুর। সেই ঘেউ ঘেউ কুকুর থেকে যদি কাউকে চোর ডাকাত বলা হয় তবে নিশ্চয়ই চোর ডাকাতকে মানুষই বলা হলো, যদিও তার মানবিক গুণ কম থাকবে। অর্থাৎ ঘেউ ঘেউ ব্র্যাকেটের ভিতরে কুকুর, তা থেকে চোর ডাকাত অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে মানুষ। কেন বিষয়টা এইভাবে বলছি? বঙ্গের ব্যঙ্গ কাহিনী অর্থাৎ সোশ্যাল স্যাটিরিক্যাল পিকচার, সামাজিক তিরস্কৃত ছবি। ধরা যাক আমাকে কেউ ঘেউ ঘেউ করা প্রাণী বলে সম্বোধন করলেন। আমাকে কেউ ঘেউ ঘেউ করা প্রাণী বলে সম্বোধন করলেন, তার মানে হলো আমাকে কুকুর বলে সম্বোধন করলেন। আমি স্বাভাবিকভাবেই দুঃখিতই হব, কিন্তু যেহেতু আমার যিনি বক্তা তাকে কিছু বলার মতো ক্ষমতা নেই, সেই জন্য আমি নিস্তব্ধ, চুপচাপ অর্থাৎ সাইলেন্ট অবজারভার। এমনই একটা বিষয় এই বঙ্গের ব্যঙ্গ কাহিনীতে রয়েছে। আজ থেকে 7 বছর আগে কোনো একজন বিশেষ ব্যক্তি একটা শ্রেণীকে অর্থাৎ মানুষকে বলেছিলেন, ঘেউ ঘেউ করো না। অর্থাৎ ঘেউ ঘেউ করো না মানে তোমরা কুকুর। ইনডাইরেক্টলি তাহলে তিনি বলেছিলেন 7 বছর আগে ঘেউ ঘেউ করো না, অর্থাৎ কুকুর বলেছিলেন তিনি। এবার 7 বছর পরে তিনি আবার গতকাল বলেছেন, অর্থাৎ আজকে মার্চ মাসের শেষ দিন, গতকাল বলেছেন যে চোর এবং ডাকাত। অর্থাৎ 7 বছর আগে যাদেরকে ঘেউ ঘেউ অর্থাৎ কুকুর বলেছিলেন, নিশ্চয়ই তিরস্কার করে, অবজ্ঞা করে, সেই মানুষগুলোকেই গতকাল তিনি বললেন চোর, ডাকাত, ডাকাতের সর্দার। অর্থাৎ আমি বলতে চাইছি যে কুকুর থেকে অন্তত তিনি ভালো কিছু বলেছেন। কুকুর থেকে তিনি চোর ডাকাত বলেছেন। সেই জন্য বলছি, অন্ততপক্ষে কুকুর প্রাণী তো আর বলেননি, কুকুর তো কুকুরই, কিন্তু তিনি চোর ডাকাত বলেছেন, অর্থাৎ মানুষই বলেছেন, চোর ডাকাত তো। তাই ব্যক্তিগতভাবে আমার কথা হলো যে ঘেউ ঘেউ করা কুকুরের থেকে চোর ডাকাত বলাটা খুব একটা মন্দ না। কারণ এখন তো অনেক বড় বড় শিক্ষিত চোর, কোটি কোটি টাকার চোর
চোর ব্যাপারটা এখন আর এমন কিছু বিষয় নয়। শিক্ষিত চোর, অশিক্ষিত চোর, পলিটিশিয়ান চোর, এই চোরটা একটা কমন হয়ে গেছে। তাই আমার যে এই আলোচনাটা আজকে, এটা নিয়ে কোনো বিতর্ক হোক আমি চাই না, বিতর্কের কোনো বিষয় নেই, বা এই থেকে কোনো বিষ গন্ধ ছড়ানো হোক সেটাও আমি চাইছি না। আপনি শিক্ষিত, আপনি মানবিক, আপনার উপলব্ধি আছে, তাই আমার একটা বিশ্বাস যে একজন সচেতন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। আসলে আমি বুঝতে চাইছি, কাউকে ঘেউ ঘেউ করা কুকুর না বলে যদি চোর ডাকাত বলা হয়, অন্তত মানুষ তো বলা হলো, সেই জন্য ভালোই, মন্দ কোথায়। রাগে অনুরাগে আপনি হয়তো কাউকে বললেন যে ঘেউ ঘেউ করো না, তার মানে আপনি ইনডাইরেক্টলি তাকে কুকুর জানোয়ারি বলেছেন। সেটা 7 বছর আগের কথা। কুকুর বলে কাউকে নিশ্চয়ই সম্মান করা হয় না, যেমন কুকুর দা কেমন আছেন, কুকুর মশাই কেমন আছেন, এরকম তার বলা হয় না। অর্থাৎ এটা একটা সামাজিক চিত্র। এই জন্যই বলছি, স্বাভাবিকভাবে যেন এটা একটা অবক্ষয় হয়ে গেছে সমাজে। আমরা কাউকে কোনো তিরস্কার গালমন্দ যদি করি, ঘৃণা করি একজন মানুষকে, সেটা যেন সীমা ছাড়িয়ে যায়। অর্থাৎ কাকে কেমনভাবে গালমন্দ করব, এই সমাজে তেমন ব্যাপারটা যে নেই। বাবার বিরুদ্ধেও তো এক কথা বলা হয়, কিন্তু তাই বলে বাবাকে তো আর সেই কিছু বলা যায় না, যেমন ভাইকে বলবো বা ইত্যাদি। সেই জন্য আমরা মানুষরা সামাজিকভাবে ভুলে গেছি যে গালমন্দ ব্যাপারটা, এর যে একটা শ্রেণী রয়েছে বা এর যে একটা কোটা রয়েছে, যে এই ওয়ার্ড বা এই শব্দ একে বলা যায়, আমরা যেন ভুলতে বসেছি। সেই জন্যই বলছি সামাজিক চিত্র। যদি বলা হয় কুকুরগণ ঘেউ ঘেউ করো না, তাহলে তো নিশ্চয়ই কুকুরগণ, যেহেতু একজন কুকুরকে বলা হয় নাই, কুকুরের সাথে যেহেতু গণ যুক্ত আছে, অর্থাৎ কুকুরগণ ইকুয়াল টু মানুষগণ, তাহলে মানুষদেরই বলা হয়েছে কুকুর। এবার ঘেউ ঘেউ বাদ দিয়ে সেই ব্যক্তি, সমষ্টি বা ব্যক্তিকে আপনি চোর ডাকাত বললেন, ঘেউ ঘেউ বললেন না। পক্ষান্তরে কিন্তু আমার দৃষ্টিতে বলছি, অন্ততপক্ষে আপনি মানুষই বলেছেন। তার মানে আপনার মধ্যে একটা চেঞ্জ হয়েছে, আপনার মধ্যে একটা পরিবর্তন হয়েছে। আপনি যে মানুষটাকে বা যে মানুষের সমষ্টিকে কুকুর বলেছিলেন, এবার আপনি চোর ডাকাত বলছেন। ভালোই বলেছেন, তুলনামূলকভাবে আপনার উন্নতি হয়েছে। যদিও আমরা বকুনি খেয়েছি, আমাদের আর কি, সাধারণ মানুষ কুকুর বললেই বা কি যায় আসে, জানোয়ার বললেই বা কি যায় আসে, চোর ডাকাত বললেই বা কি যায় আসে। কারণ আমরা যারা সাধারণ মানুষ সমাজে, আমাদের কিছু করার নেই, আমরা হতাশ, আমরা অসহায়। আমাদেরও রাগ হয়, অনেক সময় রাগ অনুরাগ হয়, কিন্তু আমরা কি করি, হে ভগবান, অর্থাৎ আমাকে যে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, অপমান করেছে, শেষ পর্যন্ত কি বলি আমরা, হে ঈশ্বর, হে ভগবান, হে আল্লাহ, ওর সর্বনাশ করো। অর্থাৎ নিজে তো পারি না, অর্থ নেই, শক্তি নেই, জনবল নেই,
আর জনবল থাকবে কি করে? আপনি যদি সহজ সরল সাধারণ মানুষ হন তাহলে আপনার পিছনে জনবল থাকবে না, আর আপনি যদি কুখ্যাত হন তাহলে আপনার পিছনে জনবল থাকবে। আর মানুষেরা এমন হয়েছে, সাধারণ কোনো মানুষের পাশে থাকতে চায় না, ভালো মানুষের পাশে থাকতে চায় না, সমস্যা হবে। তাই যারা একটু ডন জাতীয় মানুষ তাদের সাগরেদ বেশি, তাদের সঙ্গে মানুষ বেশি থাকে। সেই জন্য দেখবেন মানুষরা আজকের দিনে সাধারণ মানুষের সঙ্গে, ভালো মানুষের সঙ্গে, তথাকথিত তাদের সঙ্গে থাকতে চায় না, বরঞ্চ অর্থাৎ আমার একজন ভালো বন্ধু থাকার থেকে আমার দুষ্ট ডন থাকুক তাহলে ভালো, এরকম একটা সমাজ পরিস্থিতি তৈরি হচ্ছে। যাই হোক, আশা রাখছি যে যে ব্যক্তি 7 বছর আগে কুকুর অর্থাৎ ঘেউ ঘেউ বলেছিলেন, এবার চোর ডাকাত বলছেন একটা জনসমষ্টিকে, কোনো দিন হয়তো আমাদের ভালো লাগবে যে কুকুর থেকে চোর ডাকাত, এবার চোর ডাকাত থেকে হঠাৎ করে মানুষ বলে ফেললেন, সেদিন আমাদের ভালো লাগবে। কারণ আমরা যারা মানুষ, মানুষ মানে মানবিক গুণ না থাকলেও মানুষ তো, আচ্ছা মানুষ, এই মানুষগুলো আমাদের আরেকটা পরিচয় আছে, তা হলো আমরা ভোটার। আমরা ভোটার। একজন ভোটার একজনকে দেবতা তৈরি করে দিতে পারে, দেবদেবী তৈরি করে দিতে পারে। অর্থাৎ ভোটাররা কখনো ঈশ্বর সমতুল্য হয়, কখনো আল্লাহ সমতুল্য হয়, দাদা কাকা চাচা পিশাস ভোটাররা হয় সময়ে, ওটা পলিটিশিয়ানরা বোঝে। হ্যাঁ, ভোট পেরোলে আবার দাদা কাকা বাবা আল্লাহ ঈশ্বর এইসব থেকে এই কুকুর চোর ডাকাত বদমাইশ, কথা মানে না, কথা শোনে না, অর্থাৎ আমাদের তখন আর মানুষভাবে আমরা আইডেন্টিফাইড হই না, কারণ আমরা সাধারণ মানুষ। আমরা জানি যে একজন সাধারণ হওয়া বড় কষ্ট, একজন সাধারণ মানুষ হওয়া বড় কষ্টের। একজন সাধারণ মানুষ হতে গেলে অনেক সাধনা করতে হয়, আর আমরা স্বাভাবিকভাবে সাধনা না করেই সাধারণ, কারণ আমরা দুর্বল। যাই হোক, কুকুর চোর সমতুল্য যারা, তারাই তো ভোটার। তাই আপনাকে চেয়ারটা দিয়েছি আমরাই সাধারণ মানুষ, এই কুকুররা, এই চোররা, এই ডাকাতরা, এই ভোটাররা। অতএব চেয়ারের সম্মান রাখলে তো আমরা খুশি হব। যাই হোক বন্ধুরা, সমাজচিত্র নিয়ে আলোচনা বিভিন্ন দিক থেকেই করা যেতে পারে। আমরা সবাই চাই সমাজে সুস্থ থাকব, শান্তিতে থাকব, সুখে থাকব। আমাদের যথেষ্ট অর্থ না থাকলেও আমরা এটা করব, থাকব। কিন্তু সমাজ বড় নিষ্ঠুর। অর্থ আর স্বার্থ, অর্থ আর স্বার্থ এই নিয়েই যেন সমাজ। আর অর্থ না থাকলে তো আপনি ব্যর্থ। আমার তো ব্যক্তিগত মনে হয় যে অর্থ থাকলে ঈশ্বরকেও পাওয়া যায়, যদি আপনার মন কোয়ালিটি থাকে। সমাজে কাকে বকবেন বলুন তো? আমরা সবাই প্রফেশনাল হয়ে গেছি। একজন ডাক্তার, তিনি প্রফেশনাল, অর্থাৎ প্রফেশনাল ডক্টর। তিনি তার পেশার মতন করে দেখেন, সেবার মতো দেখেন না। অনেকে, কেউ কেউ তো নিশ্চয়ই ভালো আছেন, যারা ভালো তাদেরকে একটু দূরে রাখলাম। যারা শিক্ষক, তারাও প্রফেশনাল শিক্ষক, পেশাগত শিক্ষক, তিনি তারটা বোঝেন, সেবা ব্যাপারটা বোঝেন না। একজন নার্স, তিনি পেশাগত। একজন পুলিশ, তিনি পেশাগত। অর্থাৎ সমাজটা এখানে পেশায় ভরে গেছে। আর আপনি যদি রাজনীতিবিদ হন তাহলে তো আপনি একেবারেই পেশাগত। অর্থাৎ রাজনীতিবিদদের মধ্যে অনেক কোয়ালিটি থাকে,
ব্যাড কোয়ালিটি, ওই ব্যাড কোয়ালিটিগুলোই গুড কোয়ালিটি। আপনি যদি মিথ্যা কথা বলতে পারেন, আপনি যদি চুরি করতে পারেন, আপনি যদি মাফিয়াগিরি করতে পারেন, দালালি করতে পারেন, মিথ্যা কথা বলতে পারেন, তাহলে আপনি ভালো পলিটিশিয়ান হবেন। যারা উঁচু মানের পলিটিশিয়ান, প্রকৃতই পলিটিশিয়ান, তাদেরকে অপমান করব না, এটা অধিকারও আমার নেই। তো এই পলিটিশিয়ান যে জাতটা, যে শ্রেণীটা, এটা একেবারে নোংরা হয়ে গেছে। এর নাম শুনলেই মানুষ একেবারে ঘের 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 করে। যাই হোক, পলিটিশিয়ানদের বেশি কিছু বলা যাবে না। আমি যে কথা বলছিলাম, এটা একটা সামাজিক তিরস্কৃত ছবি, সোশ্যাল স্যাটিরিক্যাল পিকচার, অর্থাৎ ঘেউ ঘেউ, অর্থাৎ কুকুর থেকে চোর ডাকাত শোনা, অর্থাৎ চোর ডাকাতকে মানুষ ভাবছি, সেটা ভালো। কুকুরটা একটু গায়ে লাগে। তো বন্ধুরা, অনেকে হয়তো বলবেন যে আপনি সরাসরি বললেন না কেন। দেখুন, আপনি আমি খুব সাধারণ, অসাধারণের সাথে টক্কর দিতে ভয় হয়। আর তাছাড়া আমরা হয়তো একটা মনন এমন আছে যে বলতেও ইচ্ছা হয়, বলতেও পারি না। কার বিরুদ্ধে বলবো বলুন তো? আমি তো দুষ্ট, আমার যে পেশা, আমি তো প্রফেশনাল। আর ভালো কথা কেউ শুনবে নাকি আপনার? আমি এই যে ভালো কথা বলতেছি, যদি মনে করি এটাকে ভালো কথা ধরে নেই, আপনি শুনবেন না তো? বিবেকানন্দজির কথা মানুষ শোনে নাই, রামকৃষ্ণজির কথা মানুষ শোনে নাই। বলতে ইচ্ছা করে নবীজির সব কথাও মানুষ শোনে নাই। হ্যাঁ, অনেকেই আমরা মেনেছি, নবীজি শ্রদ্ধেয়, বিবেকানন্দজি শ্রদ্ধেয়, রামকৃষ্ণজি শ্রদ্ধেয়, অরবিন্দজি শ্রদ্ধেয়, মানি আমরা খানিক খানিক, 24 ঘন্টায় 15 মিনিট, 5 মিনিট, 7 মিনিট। সেই জন্য ভালো কোনো কথা আপনি যদি আপনার ছেলেকেও বলেন না, এখন আর কেউ শোনে না, শুনতে চায় না। এগুলা যেন ফালতু কথা হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, আমার আজকে আলোচনার বিষয় ছিল, আমি ডাইরেক্ট বলার মতন ক্ষমতা আমার নেই, না অর্থ, না জনবল, না মনোবল, কিছুই নেই। আর এখন তো ডাইরেক্ট কিছু বলতে গেলে অনেক বিপদ হয় সাধারণ মানুষের, সেই জন্য ভয় তো একটা থাকেই। এটাই তো সামাজিক প্রবলেম। আমি একটা সমাজের মানুষ, আমি ভয় পাবো কেন? আমার কথা বলার অধিকার থাকবে না কেন? আপনারও ওই সমস্যা। যাই হোক, অনেক কথা বললে অনেক ব্যাপার হবে, এটাই বলছি। আজকের আমাদের টাইটেল ছিল সোশ্যাল স্যাটিরিক্যাল পিকচার, সামাজিক তিরস্কৃত ছবি, বঙ্গের ব্যঙ্গ কাহিনী। বঙ্গ বলতে আমি পশ্চিমবঙ্গই বলছি, পশ্চিমবঙ্গের ব্যঙ্গ কাহিনী, অর্থাৎ ঘেউ ঘেউ, অর্থাৎ কুকুর থেকে চোর ডাকাত, ব্র্যাকেটের মধ্যে মানুষ, কুকুর থেকে চোর ডাকাত শোনা মন্দের নয়, ভালোই। কেউ আমাকে কুকুর বাদ দিয়ে যদি চোর ডাকাত বলে, মন্দ নয়। এই বিষয়টা নিয়ে আমার একটু আলোচনা ছিল। বন্ধুরা, অনেক বকবক করলাম, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, জোর হাতে ক্ষমা চাইছি। ভালো না লাগলে ভিডিও দেখবেন না, শুনবেন না, এটাই তো নিয়ম। গালিগালাজ করার কিছু নাই, এটা একটা মনের কথা। আমাদের মানুষদের মনে অনেক কথাই মনে হয়, অনেক সময় বলতে পারি না, চুপ করে থাকি ইত্যাদি। আপনিও থাকেন, আপনার অবস্থাটাই আমি বলছি, আমার অবস্থাটাই আপনি বলবেন, শুনবো। যাই হোক বন্ধুরা, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ।